দাদিমা দাদিমা, আমার হোমওয়ার্ক শেষ, এবার তোমার পালা। ওরে বাবা, আমার আবার কিসের পালা রে? বারে, তুমি না বললে পড়া শেষ হলে দারুণ একটা গল্প শোনাবে? জলদি শোনাও। আচ্ছা আচ্ছা, পাগল মেয়ে, আজ তোকে জাদুর পাথর আর বোকা শিয়ালের গল্প শোনাই, শুনবি? ইয়েস, তাড়াতাড়ি শুরু করো। অনেক দিন আগের কথা, সুন্দরবন জঙ্গলে থাকতো চান্টু নামের এক শিয়াল। চান্টু নিজেকে খুব চালাক মনে করত, কিন্তু আসলে সে ছিল ভীষণ লোভী আর বোকা। গত ৩ দিন ধরে পেটে একটা ইঁদুরও পড়েনি। খিদের চোটে তো আমার নাড়ি ভুঁড়ি সব হজম হয়ে যাচ্ছে। আজ যদি একটা নাদুস নুদুস মুরগি পেতাম। উফ, কোন হতচ্ছাড়া পাথর রে বাবা, আমার পাটাই ভেঙে দিল। জাদুর পাথর। আমাকে লাথি মেরো না চান্টু, আমি বনের জাদুর পাথর। যে খুব বিপদে পড়ে আমি তাকে সাহায্য করি। তোমার কি চাই বলো? চান্টু শিয়াল: আপনি কথা বলেন? জাদুর পাথর মানে আপনি আমাকে খাবার দিতে পারবেন? হ্যাঁ পারবো, তবে মনে রেখো আমি দিনে শুধু একবারই খাবার দিই, আর কখনো লোভ করবে না। চান্টু শিয়াল: ঠিক আছে ঠিক আছে, আমাকে জলদি একটা আস্ত রোস্ট করা মুরগি দিন। চান্টুর তো মহা আনন্দ, কিন্তু তার মনের ভেতর লোভ জাগতে শুরু করলো। সে ভাবলো রোজ রোজ কে আর খাবার চাইবে, একেবারে সব খাবার নিয়ে নিলেই তো হয়। চান্টু শিয়াল: আমি হলাম বনের সবচেয়ে চালাক শিয়াল। আজ ওই পাথরটার কাছ থেকে 1000 মুরগি চেয়ে নেব, তারপর পাথরটাকে নিজের গুহায় লুকিয়ে রাখবো। এই পাথর, আজ আমাকে 1000 মুরগি দিবি, আর আজ থেকে তুই আমার গুহায় বন্দি থাকবি। জলদি মুরগি দে, তা না হলে তোকে আছড়ে ভেঙে ফেলবো। লোভী শেয়াল, আমি বলেছিলাম লোভ না করতে। তুমি আমার জাদুর অপব্যবহার করতে চেয়েছো, এর শাস্তি তোমায় পেতেই হবে। ওরে বাবা রে বাবা, মারে, আমাকে বাঁচাও, আমি আর লোভ করব না। মৌমাছির কামড় খেয়ে চান্টু শেয়াল নাকাল হয়ে জঙ্গল ছেড়ে এমন দৌড় দিল যে আর কোনোদিন তাকে ওই জঙ্গলে দেখাই যায়নি। জাদুর পাথরটাও চিরকালের জন্য গায়েব হয়ে গেল। খুব মজা হয়েছে দাদিমা। শিয়ালটা মুরগি খেতে গিয়ে মৌমাছির কামড় খেলো। হ্যাঁ রে দাদু ভাই, অতি চালাকি করলে এমনই হয়। বলতো, এই গল্প থেকে তুই কি শিখলি? কি শিখলাম দাদিমা? আমরা শিখলাম অতি চালাকের গলায় দড়ি, আর বেশি লোভ করলে নিজের যা আছে সেটাও হারাতে হয়। তাই আমাদের যা আছে তা নিয়েই খুশি থাকা উচিত। একদম ঠিক বলেছ দাদিমা। আমি কখনো শিয়ালের মতো লোভী হব না। এই তো আমার লক্ষ্মী মেয়ে, চল এবার সন্ধ্যা হয়ে গেছে, ঘরে যাই।